কবিতা ও ছন্দে বারবার ধানসিঁড়ি নদীর তীরে ফিরে আসার আকুলতা জানিয়েছিলেন কবি জীবনানন্দ দাশ। বাংলা সাহিত্যের অন্যতম এই কবির স্মৃতি রক্ষায় সেই ধানসিঁড়ি নদীর তীরেই সরকারি অর্থায়নে গড়ে উঠেছে জীবনানন্দ দাশ সংগ্রহশালা ও পাঠাগার। নামে সংগ্রহশালা ও পাঠাগার হলেও নেই কোনো বই পুস্তক। নদী ছাড়া এখানে নেই জীবনানন্দ দাশের কোনো স্মৃতি। এছাড়া সংগ্রহশালা ও পাঠাগার নামের ভবনটি সবসময় বন্ধ থাকে। কবি ও তার কবিতা প্রেমে মুগ্ধ মানুষেরা ছুটে আসেন পার্কের আদলে গড়া দৃষ্টিনন্দন স্থানটিতে, কিন্তু পার্ক ছাড়া আর কিছুই দেখার মতো নেই বলে হতাশ হচ্ছেন দর্শনার্থীরা। এখানে এসে ভেবেছিলাম যে কবি জীবনানন্দ দাশের যে সংগ্রহশালা এবং পাঠাগার, এখানে এসে আমি কবিতার বই পড়তে পারবো বা জীবনানন্দ সম্পর্কে জানতে পারবো, কিন্তু এখানে এসে দেখলাম যে আসলে আদৌ কোনো বই এখানে নেই। আমাদের দাবি অতি দ্রুত এখানে কবি জীবনানন্দ দাশের লেখা যে বইগুলো সংগ্রহ করা হোক, যাতে আমরা পড়ে সমৃদ্ধ হতে পারি, আমাদের লেখাকেও সমৃদ্ধশালী করতে পারি। সুন্দর পাঠাগার করেছে, কিন্তু তার মধ্যে বই নেই, এবং মানুষ গিয়ে ওইখানে যে একটু বসবে সেরকম জায়গাও তেমন একটা হয়নি। অসমাপ্ত অনেক কাজই রয়ে গেছে। দুঃখের বিষয় যে লাইব্রেরিটি থাকার কথা, যে মানুষ পর্যটনরা সেখানে গিয়ে সেই লাইব্রেরিতে বসে জীবনানন্দ দাশের জীবন সম্পর্কে জানবে এবং কবিতা পড়ে পুলকিত হবে, আদৌ তার কোনো ব্যবস্থা নেই। লাইব্রেরিটি সবসময় তালাবদ্ধ থাকে। প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা ঝালকাঠি পানি উন্নয়ন বোর্ড বলছে, জেলা প্রশাসনের কাছে হস্তান্তর হলে প্রয়োজনীয় সব ব্যবস্থাপনা করা সহজ হবে। জীবনানন্দ দাশের সংগ্রহশালা পাঠাগারটি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বাস্তবায়িত হয়েছে। এই কাজটি গত অর্থ বছরে 30শে জুনে সমাপ্ত হয়েছে। পরবর্তীতে জেলা প্রশাসক মহোদয়ের সাথে আলাপের প্রেক্ষিতে আমরা এই সংগ্রহশালাটিকে রক্ষণাবেক্ষণ করবে সেই একটা প্রস্তাবনা আমাদের মহাপরিচালক বরাবর প্রেরণ করেছি। আমাদের যেহেতু রক্ষণাবেক্ষণ করার জন্য পর্যাপ্ত বাজেট বা জনবল নাই, এজন্য আমরা একটা প্রস্তাবনা পাঠাই। প্রস্তাবনার প্রেক্ষিতে এখনও কোনো সিদ্ধান্ত পাওয়া যায় নাই। সিদ্ধান্ত পাওয়া গেলে আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে হস্তান্তর করে এটা চালু করার ব্যবস্থা নেব। 2023 সালে 3,14,00,000 টাকা ব্যয়ে 0.45 একর জমিতে কবি জীবনানন্দ দাশ সংগ্রহশালা ও পাঠাগারটি নির্মাণ করা হয়। সময় সংবাদ, ঝালকাঠি।